हेलो फ्रेंड्स, वेलकम टू माय चैनल। कैमन आज तुम्हारा सबा आशा करब सबाई खूब भलो आचो और आप बिंदास आची। एखन तो भलो थकते ही बाड़ीटा मैं जेटा स्वप्न छो से मोटामोटी कमप्लीट हो पुरोपुरी एखो है धरते गले बहु काज बाकी किन्तु मुहूर्ते स्टप रेखे पयला बैशाखे ढुकब और तुम्हारे बोले कोनो पुजो अर्चना किच्छू हबे ना, लोकजन आसबे ना, जस्ट आमरा ओई बाड़ी थेके ए बाड़ीते शिफ्ट करब। तो ओगुलो आमरा परे करब, माने सबकिछुई आमादेर परे परे परेई हबे। एर पेछने अनेक कारण आछे, तोमरा जानो किछुटा जानो आर किछुटा जानो ना। तो जाई होक, सेई सब कथा बाद रेखे एखन आमी तोमादेरके बोलेछिलाम जे फाका होम टूर देखते चाओ कि ना। तुम्हारा अनेक हाँ तो चलो, तुम्हारा बोलो देखो ना बोलो अभी देखो यथारीति। यहाँ निजे कैपचार कर रखा खूब दरकार। तो जैक चलो आज के फाका बाड़ी होम टूर देखे नाओ, तर आस्ते आस्ते तो सब किस देखते ही पड़े कि ना कि सब किस तुम्हारा जानते पर। तो चलो देखे नाओ तुम्हारा आजकल होम टूर। तो चलो आज के तुम्हारे बाड़ी पुरो होम टूर देखो। तो प्रथम तो तुम्हारा मैं तुम्हारा देखे ही पशे एतटा ब्लैंक जैगा, एगुलो जदिव एखा कि प्लास्टर कि ढालाई और कि से पर चलो एबार चाई। तो प्रथम बहरेटाई देखिए दी, एटाई हे मेन गेट है और एपाशे एक गेट आ पेचने। तो अनेक जैगा आछे एखन आर पेचन देखाच्छी ना, चलो एबार। आर आमरा फ्यूचारे ओई पाशटातेओ एकटा गेट होबे, तीनटे गेट होबे बाड़ीर। तो एटाई होच्छे आमादेर एंट्री, एंट्रीते कलाप्सिबल गेट आछे, एटा होच्छे एकटा गेट देखतेई पाच्छो आर कि। तो एटा एखन पालिश करिनि आमरा, एगुलो आमरा सब आस्ते आस्ते करब। एखन ताड़ाहुड़ो करे आर किच्छु होबे ना, जिनिसपत्र आसा शुरू होये गेछे देखतेई पाच्छो। तो एबार चले आछे एखाने, देखो एखाने होच्छे डाइनिंग स्पेस होबे, एखाने एकटा ये होबे टेबिल टप माने बेसिनेर टप होबे, सेई जोन्नो सेटा एखोनो कमप्लीट होयनि किन्तु आमादेर मालपत्र सब आना होये गेछे। तारपरे एदिक थेके बादिके गिये एटाई होच्छे मेन बेडरूम, आपातत एटाई आमादेर मेन बेडरूम होबे, जेखाने आमरा एकटा खाट आर एई साइडटाते इच्छा आछे একটা ওয়ার্ড্রপ রাখার। তো সেগুলো না বানাতে হবে, আমরা যেটা অনেক কিছু ভেবে চিনতে ঠিক করলাম। তা না হলে দেখো আমাদের সুইচ বোর্ডটা কিন্তু এখানে, যদি আমরা কিনে আনি তো একদম পুরো কিনে আনলে এটা ঢেকে যাবে, আদারওয়াইজ এই ছোট্ট আনতে হবে, তো সেটা হবে না। সেই কারণে অনেক ভাবনা চিন্তা করে আপাতত আমরা স্টপ রাখছি খাট বা ইসে ওয়ার্ড্রপের থেকে, আমরা সেগুলো বানিয়ে নেব। তো রুমগুলো কিন্তু খুব বড় না, ছোটই তো, তো আমরা খুব বেশি ঘিঞ্জি জিনিস কিছু রাখবো না। তো আর এই দরজা দেখো, এখানে আমরা এগুলো তুলিনি এখনো, আস্তে আস্তে তুলব, যতদিন নতুন থাকে ততই ভালো। আর এই ঘরটাতেই শুধু ফলস সিলিং করা হয়েছে, আর এটা ফ্যানটা লাগানো হয়েছে, ফ্যানটা আমি পছন্দ করেছি, কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। चलो एबार जाच्छी। हाँ और फैनटा होच्छे आमादेर वी गार्डेर, और एटा तो देखेइछो पर्दाना होये गेछे, एकटु परे पर्दा लागाबो। तारपर ए घर थेके बेरोलेई सोजा सुजी चले जाबो आर एकटा घरुमे, एटा होच्छे डोडोर रूम होबे। आर एखन डोडोर रूम बोलते डोडोर पड़ाशोनार जोन्नो थाकबे, आर এই ঘরে আমাদের ইচ্ছে আছে সোফা কাম বেড রাখার, কারণ ডোডো তো এখনই একা শুতে পারবে না। আর এই পাশটাতে থাকবে ঠাকুর, মানে সিংহাসন এই কর্নারেই রাখতে হয়, মানে অ্যাজ আ বাস্তু মত। তো এই সাইডে আমরা সিংহাসনটা রাখবো। আর দেখতে পাও তো মানে পাচ্ছ দুটো ঘরে কিন্তু আমাদের এরকম বড় বড় দুটো জানালা, প্রচুর হাওয়া আসে। আর আমরা এই ওয়ালটাতে টিভি ক্যাবিনেট করার ইচ্ছে আছে, হ্যালো টিভি ক্যাবিনেট করার ইচ্ছে আছে, সেটাও বানাবো হয়তো ফিউচারে, মানে ফিউচার বলতে মোটামুটি একটু দেরি হবে এখন আপাতত আমাদের। এই মুহূর্তে আর কিছুই আমরা করতে পারবো না। আর এই ঘরে দেখতেই পাচ্ছ ফলস সিলিং করিনি, ফ্যানও লাগানো হয়নি, কিচ্ছু হয়নি, একটা টিউবলাইট শুধু আছে, একটা নয় সরি দুটো ম্যাজিকের টিউবলাইট আছে। ওকে চলো এবার চলে যাচ্ছি আমরা আমাদের রান্নাঘরে।
আচ্ছা, প্রথমে বলে দিই এই দুটোই হচ্ছে তোমাদেরকে দেখিয়েওছিলাম, বেসিন দুটো রয়েছে। তো আর এই সাইডটা করার কারণ তোমরা জানো, এই সাইডটাতে আমরা করতে পারতাম, বাট অ্যাজ আ বাস্তু হতে এই দিকে, কারণ আমি একটু খুঁতখুঁতে, জেনে শুনে ওই দিকটা করলে আরও বেশি আমার সারা জীবন খুঁতখুঁতে হতো। তো দরকার নেই বাবা, এইদিকেও খারাপ লাগবে না, যদি মানে যদি ভুল কথা করবো তো অবশ্যই মডুলার মানে কিচেন যখন করব তখন এই এটাও ভালো লাগবে। দেখো বাইরে থেকে আমি দেখাচ্ছি, আর ঢুকেই আমাদের এই জায়গাটাতে ফ্রিজ রাখবো, এই জায়গাটাতে ফ্রিজ থাকবে, আর টোটালি পুরো এখান থেকে মডুলার কিচেন হয়ে যাবে। আই হোপ কি ভালো লাগবে। আর এই জানালাটা তো অসাধারণ, পেছনে যদি বাড়িঘর না হয় আমরা হাওয়ায় উড়িয়ে নিয়ে যাবে রীতিমতন। এখানে আমার আম পড়েছে, যাই হোক চলো এবার যাওয়া যাক। আর একটা জায়গায় ওরে বাবা, আমার ছেলের ফেভারিট জায়গা। তো এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা বাথরুম, তো অনেকটাই বড়, দেখতে পাচ্ছ জানালাটা রাখা হয়েছে। এখন অনেক কিছু লাগানো বাকি, এখানে কর্নার র‍্যাক হবে, আর আমরা এটা চুজ করেছে কি আর দেখাবো, কোমরটা তাও দেখিয়ে দিলাম তোমাদের। আর শাওয়ারের এই জায়গাটা এই যে, তো এই হচ্ছে, আর এটা তো দেখিয়েছিলাম আমাদের এই র‍্যাকটা। আর সব থেকে বেস্ট পার্ট হচ্ছে এই দরজাটা, মানে জাস্ট অসাধারণ লেগেছে, আর এই দরজাটা সবার পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে, আমি মানে সঠিক জানি না, সেই পিভিসি বা কিছু একটা মেটেরিয়াল হয় সেই দিয়ে দরজাটা তৈরি করা, এই জন্য এত গ্লেস আর এত সুন্দর এটা। ওকে, তো এই হলো আমাদের পুরো হোম ট্যুর। আর আমার বর জিনিসপত্র আনছে, তার আগে আমি তোমাদের এই ব্ল্যাঙ্ক হোম ট্যুরটা দেখিয়ে দিলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই পোর্শনটা আর দেখালাম না, এই পোর্শনটা তো আমরা সেরকম কিছুই করিনি। তো যাই হোক চলো, তো কেমন লাগলো তোমাদের এই পুরো হোম ট্যুরটা? যদিও আমি এখনই ডিটেলসে অনেক কিছুই বলিনি, বাট সেগুলো আস্তে আস্তে বলবো, যদিও আমি সব কিছুর দামও জানি না, কিচ্ছু জানি না, সেগুলো জয় বলতে পারবে। তো যখন আমরা খুব ভালোভাবে একদম মানে পাই টু পাই সব দেখাবো, তখন তোমাদের সাথে সেগুলো শেয়ার করবো। আর এটা কেমন লাগলো এই হোম ট্যুরটা সেটা কিন্তু অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো আজকের মতন টাটা, আরও অনেক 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 কিছু বাকি আছে তোমাদের সাথে শেয়ার করার, বাট সেগুলো সব আস্তে আস্তে হবে। ওকে টাটা।